হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা সিরাপ তৈরি করব। কিসের সিরাপ বলো তো? কাশির সিরাপ। কারণ শীতকালে তো ঘরে ঘরে সর্দি কাশি সবার লেগেই থাকে। আর এই বাসক তুলসী পাতা দিয়ে সিরাপটা ঘরে করে রাখলে অনেক দিন, 1 মাস করে রাখলে খাওয়া যায়। আর হাঁচি কাশি সর্দি গলা খুসখুস যাই হবে, আমি এই বাসক পাতা আর তুলসী পাতা দিয়ে ঘরে বানাচ্ছি। দেখো, তোমরা রেসিপিটা শিখে নাও। ঘরে করে রাখলে তোমরা যখন ইচ্ছা কাশি হলেই খেতে পারবে। বেশি না, 2-3 দিন খেলেই হাফ চামচ করে খুব ভালো উপকারী। যদিও আমি ডাক্তার নই, কিন্তু আমার ঠাকুমারা, মা, আমরা বড় হয়েও আমাদেরকে করে এটা খাওয়াতো আর ভীষণ উপকার পেয়েছি। দেখো, কম সময়েও হয়ে যায়। কয়েকটা উপকরণ লাগে আর পাতা তো দেখো আমাদের চারপাশে থাকেই। আমি এটাই আজকে করে নিজেও খেয়েছি আর তোমাদের সাথে তাই শেয়ার করলাম।